বকের তালে কাশফুলের দোলা, শালুক শিউলির ইতিউতি চাওয়া, আপামর বাঙালির মনে দোলা দেয় শারদীয়ার আগমনী সুর। আসছে সব থেকে বড় উৎসব যা আজ ইউনেস্কোর স্বীকৃতিতে পৌঁছে গেছে বিশ্বের দরবারে। বাঙালির আবেগে মননে সুরে তালে ছন্দে জড়িয়ে আছেন রবীন্দ্রনাথ। রবির সুরের ধারায় শুরু হোক আজকের পথ চলা। তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারি, দিবে কি গো বাসায় আমায় দিবে কি, একটি ধারে তোমার সুরের ধারা ঝরে যেথায় তারি পারি। মাথার ওপর শরতের নীল আকাশ, বাতাসে মন ভালো করা মিষ্টি সুবাস, দোকানপাটে উপচে পড়া ভিড় জানান দিচ্ছে পুজো আসতে আর মাত্র কয়েকদিন। পুজো মানে ঢাকের কাঠি, সাজ সজ্জার পরিপাটি, কচিকাঁচাদের ছুটোছুটি, কারণ ছাড়াই খুনসুটি, কিশোরী কন্যার লাজুক হাসি, কানে কানে বলা ভালোবাসি, মা কাকিমারা ব্যস্ত ভারী, কার কটা হলো নতুন শাড়ি। পুজো মানে কাশবনে দোলা, গাছে গাছে ফোটা শিউলির শোভা, নববধূর লাল টুকটুকে সাজ, বরের সাথে প্রথম অঞ্জলি আজ। পুজো মানে বারবারি পাত, বাড়িতে বন্ধ রোজকার ভাত, মণ্ডপগুলির নিটুল সাজ, সন্ধেবেলার ধুনুচি নাচ। পুজো মানেই ভুলে সব আড়ি, দূর দেশ থেকে ফিরে আসা বাড়ি, পুজো মানেই মা দুর্গার মুখ, দিয়ে যেও মাগো শান্তি আর সুখ, পুজোর আনন্দ সবার সাথে ভাগ করে নিতে আমাদের আজকের এই প্রয়াস। রবীন্দ্রনাথ ঠাকুরের গানে কবিতায় মোরা এক কাল্পনিক কাহিনীর বিন্যাস। তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, বুঝতে নারি কখন তুমি দাও যে ফাঁকি, তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। রোজ সকালে উঠে নোনা ধরা দেওয়ালে টাঙানো ক্যালেন্ডারটা দেখি, পুজো আসতে আর 32 দিন, আর মাত্র 21, তারপরেই এক ছুটে শিয়ালদা স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে গ্রামের বাড়ি। মায়ের হলুদ মাখা হাতের স্পর্শ, ঠাকুমার এক গাল হাসি নিয়ে আমাকে জড়িয়ে ধরে আদর, যদিও কয়েকদিনের সুখ, তাও আর যে তর সয় না কবে তোমার দেখা পাবো। নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি, অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবির শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি, পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দীঘি কালো জল নিশীথ শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। আর শুধু অপেক্ষা সেই সকালটার, অষ্টমীর অঞ্জলি দিতে সে কখন আসবে চণ্ডী মণ্ডপে, পরনে হলুদ শাড়ি, পিঠের ওপর খোলা চুল, মুখে লাজুক হাসি, আর চারদিক যার স্নিগ্ধতা দিয়ে ঘেরা, তার নুপুরের রুনুঝুনু শব্দ মনকে উদাস করে দেয়, বলতে ইচ্ছে করে
গান গে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনি উহারে। বড় দেখতে ইচ্ছে করে তারে, মেজবাড়ির অন্ধকার ঘরে চৌকিতে শুয়ে রোজ যে আসে আমার স্বপ্নে, আমরা দুজন এক সঙ্গে বলে উঠি, আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। না, আমার সেই রাজকন্যার নাম রঞ্জনা নয়, অন্য কিছু, যা কাউকে জানাতে চাই না। হয়তো পাব না তাকে কখনো, অন্তত নামটা থাক একান্ত আমার নিজের হয়ে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। বড় লাজুক বুঝি, হাসির রেখাটি দেখেছি দূর থেকে, কিন্তু সে কি আমার দিকে ফিরে দেখে? জানি সে দুর্লভ, সহজে তার মন ও নাগাল কোনোটাই পাওয়ার আশা নেই। তবুও যদি কোনো ছলচতয় একটু কাছে যেতে পারতাম, নির্জন দুপুরে যদি হঠাৎ দেখা হয়ে যেত কুয়ার ধারে, সে কি আমাকে বলতো? তোমার কাছে চাইনি কিছু, জানাই নি মোর নাম, তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়াতলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়, কোন আলোসে রইনু বসে কিসের ভাবনায়। পদধ্বনি শুনি নাই কো কখন তুমি এলে, কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে। তৃষাকাতর পান্থ আমি শুনে চমকে উঠে, জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে। মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে। এমনি এক পুজোয় বাড়ি এসে শুনলাম আমার মানুষই এখন অন্য কারোর ঘরের লক্ষ্মী, চমক জাগলো মুচুর দিয়ে উঠল বুকে। মনে কি দ্বিধা রেখে গেলে চলে, সেদিন ভরা সাঁচে জিতে জিতে দুয়ার হতে, কি ভেবে ফিরালে মুখখানি, কি কথা ছিল যে মনে মনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। তারপরে মনকে বোঝালাম, সে তো কোনোদিনই আমার ছিল না, হওয়ার কথাও ছিল না। আমার যে বড্ড মাটির কাছাকাছি বাস, তাকে ছোঁয়ার নেই যে অবকাশ,
ছিল যেমন মনের মাঝে তেমনই থাক না, ক্ষতি কি? বেশি নাড়াচাড়া করার প্রয়োজনই বা কি? তাহলে সে হবে আমার দুঃসাহস। কেটে গেছে কয়েক বছর, বয়স এবং অভিজ্ঞতা দুই বেড়েছে কিছু, শুধু রোজগারটাই যা থমকে রয়েছে এক জায়গায়। জীবন যুদ্ধে আমি ক্ষত বিক্ষত এক সৈনিক, দারিদ্রতার সাথে লড়াই চালিয়ে যাচ্ছি মাথা উঁচু করে। সাথে পেয়েছি এক লড়াকু জীবন সঙ্গিনীকে। সারা দিন আমরা মাথার ঘাম পায়ে ফেলে খাটি, বাকি সময়টা রবীন্দ্রনাথকে আঁকড়ে ধরে বাঁচি। তার গানে কবিতায় আমাদের জীবনের জল ছবি আঁকি। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরানে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনা নৃত্য, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথ পাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মেলে দেওয়া মুক্তিপ্রিয়ে কুজনে দুজনে তৃপ্ত। আমরা চকিত অভাবনীয়ের কোচিত কিরণে দীপ্ত। উদয়াস্ত পরিশ্রমের ক্লান্তি কাটাতে বউ আবদার করল, পূজোর সময় দু চার দিনের জন্য যদি কোথাও হাওয়া বদল করতে যাওয়া যায়। আহারে, বড় অল্প তার চাওয়া। করলাম, কাছাকাছির মধ্যে সাঁওতাল পরগনায় যাব, ওখানে এক বন্ধুর বাড়ি, অতএব থাকা খাওয়ার খরচের চিন্তাটা দূর হলো। বেরিয়ে পড়লাম ষষ্ঠীর দিন সকালে, শরতের নীল আকাশে ভেসে থাকা পিঁজা তুলোর মতন মেঘকে সঙ্গী করে নিয়ে। এই কদিন বাঁচব নিজেদের মনের মতন করে। আমার বেলা যে যায় সাজ বেলাতে, তোমার সুরে সুরে সুর মিলাতে। আমার বেলা যে যায় এক তারাটির একটি তারে, গানের বেদন বইতে নারে, তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে। তোমার সুরে সুরে সুর মিলাতে, আমার বেলা যে যায় সাজ বেলাতে, তোমার সুরে সুরে সুর মিলাতে, আমার বেলা যে যায়। রেলগাড়ি থেকে নামলাম আমাদের গন্তব্যস্থলে, আর সেখানে গিয়েই হলো যবনিকা পতন। দেখা পেলাম আমার সেই স্বপ্নে দেখা রাজকন্যের, বোধহয় সেও ছুটি কাটাতে এসেছে পরিবারের সাথে, দেখা হয়ে গেল মুখোমুখি। শালবনের ছায়ায় কাঠবিড়ালিদের পাড়ায়, যেখানে নীল পাহাড় দেখা যায় দিগন্তে, অদূরে জলধারা চলেছে বালির মধ্যে দিয়ে, পলাশ বনে তসরের গুটি ধরেছে, মহিষ চড়ছে হর্তুকি গাছের তলায় সেখানে। কিন্তু সে কি চেয়ে দেখল আমায়? না, একবারের জন্যেও নয়। আমার স্ত্রী বলল সে আমাকে চিনেছে, আর তা জানা যায় সে আমাকে লক্ষ্য করে না বলেই। হয়তো মেয়েদের মন মেয়েরাই ভালো বুঝতে পারে। একবার দেখার স্বাদ ছিল মনে, সে স্বাদ মেটল বটে, কিন্তু মনের মধ্যে সেই উথাল পাথাল ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছি না তো। বরং মন চাইছিল এক নিরাপদ আশ্রয়। হাতটা শক্ত করে ধরলাম আমার পার্শ্ববর্তিনীর, আমার সহধর্মিনীর, আমার ছায়া সঙ্গিনীর। তোমারেই যেন ভালোবাসি আছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়ে আছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার,
আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। তোমারেই যেন ভালোবাসিয়াছি শত রূপে শতবার, আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় আমার মুক্তি, ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।